আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওতে আমি ইংলিশ অ্যালফাবেটের ফোনিক সাউন্ড নিয়ে কথা বলবো। তো আজকাল বাচ্চাদেরকে ইংলিশ ভার্সন এবং ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে ফোনিক সাউন্ড শেখানো হয়ে থাকে। অ্যাকচুয়ালি ফোনিক সাউন্ডের সাহায্যে কিন্তু বাচ্চারা খুব সহজেই নতুন নতুন ওয়ার্ড মেক করতে পারে এবং খুব সহজেই ইংরেজি স্পেলিং করতে পারে। আর ফোনিক সাউন্ডটা কী এই বিষয়টা আমি প্রথমে বলে দিয়েছি। ইংরেজি বর্ণমালা অর্থাৎ প্রত্যেকটি লেটারের যে নির্দিষ্ট সাউন্ড রয়েছে তাকেই ফোনিক সাউন্ড বলে। ফোনিক সাউন্ড এখানে ইংলিশ লেটার হলো 26, এর মধ্যে 21টি হলো কনসোনেন্ট এবং ভাওয়াল হলো 5টি ভাওয়াল হলো এ ই আই ও ইউ। আচ্ছা, ভাওয়ালের দুইটা সাউন্ড হবে, একটা শর্ট সাউন্ড হবে আর একটা লং সাউন্ড হবে। আমরা যেটা বলে থাকি এ ই আই ও ইউ, এটা হলো লং সাউন্ড, এবং শর্ট সাউন্ড হলো এ এ এহ ই অ আ, এটা হলো শর্ট সাউন্ড। তো আমি এখানে প্রত্যেকটা লেটারের ফোনিক সাউন্ড আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, যেহেতু আমার যেহেতু ভাওয়াল, সো এটার দুইটা সাউন্ড হবে, একটা শর্ট সাউন্ড হবে এবং একটা লং সাউন্ড হবে। এর ফোনিক সাউন্ড হলো এ এ, এবং এটা লং সাউন্ড হলো আমরা যেটা বলে থাকি এ, এটাই। এন্ড কেক, আমি দুইটা এক্সাম্পল রেখেছি, যেহেতু ভাওয়াল সো দুইটা এক্সাম্পল আমি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যেমন যদি বলি এ এ এ এনটা এন্ড, সো এখানে কিন্তু এর সাউন্ডটা কিন্তু এর মত এ হয়েছে এন্ড। এবং আমি যদি বলি কেক, কেক বলতে কিন্তু এখানে দেখেন কা এ কা এহ কেক, এখানে কিন্তু এর যে সাউন্ড এটা এর মতনই হয়েছে, এর মতন হয়েছে। তো সো এর ফোনিক সাউন্ড হলো এ এবং এ, দুইটা সাউন্ড এক্সাম্পল রেখেছি এন্ড এবং কেক। এখানে প্রথম এন্টে শর্ট সাউন্ড হয়েছে এবং কেকের এতে এখানে লং সাউন্ড হয়েছে। বির ফোনিক সাউন্ড হলো বা বা ব্যাট। সির ফোনিক সাউন্ড হলো কাহ কাহ ক্যাট। ডির ফোনিক সাউন্ড হলো ডা ডা ডগ। এবং এখন দেখতে পাচ্ছেন ই যেহেতু ভাওয়াল সো এটা দুইটা সাউন্ড হবে, একটা শর্ট সাউন্ড এবং একটা লং সাউন্ড। এহ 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 হলো শর্ট সাউন্ড, এবং মানে আমরা যেটা বলে থাকি এটা হলো লং সাউন্ড। আমি দুইটা এক্সাম্পল এখানে দিয়েছি। একটা হলো এগ, এগ বলতে গেলে এহ গা গা এগ, এখানে কিন্তু এহ হয়েছে, সাউন্ড এহ হয়েছে, মানে শর্ট সাউন্ড হয়েছে। এবং যদি এখানে দেখেন যদি হি বলি হা ই হি, তো এখানে কিন্তু লং সাউন্ডই হয়েছে। তো আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো কখন ভাওয়ালসের শর্ট সাউন্ড হবে এবং কখন লং সাউন্ড হবে। এবং এফ এর যে ফোনিক সাউন্ড হলো ফা ফা ফিশ। জির ফোনিক সাউন্ড হলো গা গা গান। এইচ এর ফোনিক সাউন্ড হলো হা হা হ্যাট। এবং আই যেহেতু ভাওয়াল সো আইয়েরও দুইটা সাউন্ড হবে, একটা শর্ট সাউন্ড এবং একটা লং সাউন্ড। শর্ট সাউন্ড হবে আইয়ের ফোনিক সাউন্ড শর্ট সাউন্ড হলো শর্ট সাউন্ড, এবং লং সাউন্ড হলো মানে ভাওয়ালের লং সাউন্ডটা হলো আমরা নর্মালি যেটা বলে থাকি এ ই আই ও ইউ, সো আইয়েরও লং সাউন্ড হলো আই। তো এখানে দুইটা এক্সাম্পল আমি দিচ্ছি। যেমন ইঙ্ক, ইঙ্ক বলতে গেলে না কা ইঙ্ক। তো সো এখানে দেখতেই পাচ্ছেন যে আয়ের যে ফোনিক সাউন্ডটা কিন্তু হয়েছে, দ্যাট মিনস এটা শর্ট সাউন্ড হয়েছে এখানে। এবং লং সাউন্ডের এক্সাম্পল হবে আইস, যেমন আই সা এহ আইস। তো এখন বলতে পারেন যে সির যে ফোনিক সাউন্ড কিন্তু কা হয়ে থাকে, তো এখানে কিন্তু দন্ত স্বর মতো হয়েছে। আর এটা কারণটা হলো যখন সির মূল সাউন্ডটা হলো কা, বাট সির পরে যখন আই ই ওয়াই থাকে তখন সির সাউন্ডটা মানে দন্তস্ব হয়ে যায়। তো সো আই সা এহ আইস, তো এখানে হলো এটা আয়ের লং সাউন্ড হয়েছে, এবং ইঙ্ক বলতে গেলে আয়ের শর্ট সাউন্ড হয়েছে। জের ফোনিক সাউন্ড হলো যা যা জাগ। কের ফোনিক সাউন্ড হলো কা কা কাইট। এল এর ফোনিক সাউন্ড হলো লা লা লায়ন। এম এর ফোনিক সাউন্ড হলো মা মা ম্যান।
এন এর ফনিক সাউন্ড হলো না, না, নো। এবং ও যেহেতু ভাওয়াল, সো ওরও দুইটা সাউন্ড হবে, একটা শর্ট সাউন্ড হবে আর একটা লং সাউন্ড হবে। ও আমরা যেটা বলে থাকি, এটা এখানে লং সাউন্ড হবে, এবং অ ও হবে শর্ট সাউন্ড। অ্যাকচুয়ালি খুব ইজি কিন্তু বিষয়টা, যে আমরা যেভাবে বলি এ, ই, আই, ও, ইউ, এই পাঁচটাই হলো লং সাউন্ড, এবং এ, এহ, ই, অ, আ এটা হলো শর্ট সাউন্ড হয়ে থাকে ভাওয়ালে। এই বিষয়টা একটু মাথায় রাখলেই প্রথমে খুব ইজি হয়ে যায় বিষয়টা। আমি এক্সাম্পল দিচ্ছি, যে অরেঞ্জ, অ, এখানে কিন্তু অরেঞ্জ বলতে গেলে এখানে কিন্তু এটা মানে ওর যে সাউন্ডটা কিন্তু অর মতো হয়েছে, দ্যাট মিনস এখানে এটা শর্ট সাউন্ড হয়েছে। এবং আমি যদি একটা মানে লং সাউন্ডের যদি এক্সাম্পল দিই, তাহলে আমি কিন্তু বলতে পারি ওপেন। ও ওপেন বলতে গেলে কিন্তু ও এখানে কিন্তু ওর মতো ও হয়েছে, এখানে এটা হলো লং সাউন্ড হয়েছে, এটা লং সাউন্ড হয়েছে এখানে ওর, আর এখানে এটা হলো শর্ট সাউন্ড হয়েছে। পির যে ফনিক সাউন্ড হলো পা, পা, ফ্যান, প্যান। এবং কিউর ফনিক সাউন্ড হলো কোয়া, কোয়া, কুইন। আর এর ফনিক সাউন্ড হলো রা, রা, র্যাড। এস এর ফনিক সাউন্ড হলো সান, সান। টির ফনিক সাউন্ড হলো টা, টা, টপ। ইউর ফনিক সাউন্ড, ইউ যেহেতু ভাওয়াল, সো দুইটা সাউন্ড হবে, আ এবং ইউ। আ হলো শর্ট সাউন্ড, এবং লেটারের যে সাউন্ডটা আমরা বলে থাকি নর্মালি, যেটা ইউ, এটা হলো লং সাউন্ড। এখানে যেমন আপ, আপ বলতে গেলে কিন্তু এখানে যে ইউর যে সাউন্ডটা কিন্তু আর মতোই হয়েছে, আ, পা, আপ। সো এটা শর্ট সাউন্ড। এবং আমি যদি বলি ইউজ, ইউজ, ইউজ বলতে গেলে কিন্তু এখানে মানে ইউর সাউন্ডটা ইউর মতোই হয়েছে, ওকে, এখানে লং সাউন্ড হয়েছে। তো ইউ, সা, এহ, সা, এহ, ইউজ। আচ্ছা, বির ফনিক সাউন্ড হলো বা, বা, ব্যান। ডাব্লিউর ফনিক সাউন্ড হলো ওয়া, ওয়া, ওয়াটার। এক্স এর ফনিক সাউন্ড হলো এক্স, এক্স, বক্স, ফক্স। ই, ওয়াই এর ফনিক সাউন্ড হলো ইয়া, ইয়া, ইয়াস। জেড এর ফনিক সাউন্ড হলো যা, যা, জো। সো বন্ধুরা, আজকে এতটুকু পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে ফনিক সাউন্ডের সাহায্যে আপনারা কিভাবে নিজেরা খুব সহজে ইংরেজি বানান শিখতে পারেন এবং বাচ্চাদেরকে খুব ইজিলি শেখাতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।